কথা আরম্ভ না। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বইতেছে মলয় বাতাস। এমন অপূর্ব দিনে কে বা থাকে ঘরে, কমলার ইচ্ছা হয় ঘুরিতে নগরে। শুনিয়া কমলাপতি বসে সিংহাসন, কোথা আর যাবে সখী ঘুরিতে এখন। এসো দোহে মিলে করি মধু আলাপন, এমন সুন্দর দিন না হবে কখন। তুমি বই বেশি কিছু জানি না কমলা, তুমি তো মর্তের দেবী কে বলে অবলা। গোলকে বসিয়া রানী ও শোনে প্রিয় কথা, জগতের দুঃখ যেন নেই মনে হেতা। এই রূপ বাক্যালাতে রত দুটি মন, কমলার পাশে বসে দেবনারায়ণ। হেনকালে ছুটে আসে বিনা যন্ত্র হাতে, হরিনাম সদা রত দিনে কিংবা রাতে। নামেতে নারদ মুনি ভাবেতে বিভোর, সহসা আসিয়া মুনি করে হাত জোর। নারদে হেরিয়া দেবী বলে কিছু কথা, কোথা থেকে এলে বাছা এই সময় হেতা। নারদ কহিল মাগো কি বলিব আর, জগতের দুঃখে বুক বিদরে আমার। ক্ষণেকের তরে তব নাই কোনো মতি, মর্তবাসী সদা তাই সহিছে দুর্গতি। সুখ শান্তি প্রদানের তুমি মাত্র সার, তবে কেন দুঃখানলে জলে এই সংসার। সতত কুক্রিয়ারত নরনারীগণ, অসহ্য যন্ত্রণা পায় দুর্ভিক্ষ কারণ। অন্যভাবে ক্লিষ্টতনু জীবের কি গতি, মর্ত্যবাসী সহায় কেন জীবের দুর্গতি। অন্ন নাই বস্ত্র নাই নাহি অন্য কিছু, সর্বত্রই অমঙ্গল মাথা হয় নিচু। বিরাজ করহ তুমি প্রতি ঘরে ঘরে, তবে কি জীবয় হেন দুঃখ হতে পারে। নারদের মুখে শোনে এই কটু কথা, পাইল কমলা মনে অত্যন্ত যে ব্যথা। শোনো তুমি মন দিয়া ওগো মুনিবর, কেন আমি গৃহ ছাড়া ঘুরি নিরন্তর। চঞ্চলা আমার নাম কিসেরও কারণ, কেন যে বিরূপা আমি ওরে বাছাধন। লোভিবে আমার কৃপা সুকৃতির ফলে, আমাকেই গর্ব ভরে যেই অবহেলে। কর্মবশে যদি কেহ মোর কৃপা পায়, অহংকারে নষ্ট তাহা হইবে নিশ্চয়। অতুল ঐশ্বর্য পায় আমারও কৃপায়, মোর সেবা ছাড়ি যত আপদ ঘটায়। কমলারে সেবী করে কামের সাধন, সতত কুকর্মে রত নিজেই নারীগণ। বামে সিথি আলগা মাথা হয় অশোভন, সীমন্তে সিঁদুর হীনা অতি অলক্ষণ। নারীরে না আছে আর স্বামীতে ভক্তি, বা বিলাসের পাত্র বলি ভাবে নিজপতি। দিনমানে কুলবধূ পতি নিদ্রা জয়, আলস্য কলহ সদাই কোন্দল বাধায়। উচ্চবাক্য অট্টহাস্য করে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় বিবস্ত্র বয়ন। পিতৃস্নেহ পতি স্নেহ আর বন্ধু স্নেহ, ত্যাজিয়াছে সব মায়া নাহি করে কেউ। না জালে প্রদীপ যে বা প্রতি সন্ধ্যাকালে, দেবদ্বিজে ভক্তি নাই সদা অবহেলে। সকালে উঠিয়া নাহি দায় ছড়া ঝাট, গোময় ঘৃণিয়া প্রাতে নাহি মাঝে দাঁত। জানে না গোলকে নারী গোময়ে কি আছে, গোময় লক্ষ্মীরূপী গৃহ লক্ষ্মীরও কাছে। মম অংশে জন্ম যেন যত নারীগণ, পাঠায়েছি মর্তধামে সুখেরও কারণ। ক্ষণিকের সুখে তারা ভুলিয়া আমায়, সতত কুকার্যে তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়ি প্রতি না থাকে ভক্তি, সদাবর্ষে কুবচন তাহাদেরও প্রতি। স্বামীর চরণে যার নাহি রহে মন, অসতী সে নারী হায় বিফল জীবন। যেই পুত্র নাহি মানে পিতা আর মাতা, পিতৃভক্তি দূরে যাক মুখে বলে মাতা। রুক্ষ মাথা এলো কেসে যেই নারী রয়, কখনো না থাকি আমি তাহারও আলয়। 10 মাসে 10 দিন যে ধরে গর্ভেতে, প্রসবিল যে সন্তান নাহি দেয় খেতে। শখ করে বধূ এনে দুঃখ বাড়ে ঘরে, নিজ পুত্র পর হইল মরমেতে মরে। মাতা হয়ে ত্যাজে পুত্র, পুত্র ছাড়া মাতা, এমতো অবস্থা হেরি মনে পায় ব্যথা। পতির অগ্রেতে খায় যেই নারীগণ, ছাড়িয়াছে গৃহকার্য ত্যাদি যে রন্ধন। শুদ্ধ বস্ত্র নাহি যার অঙ্গের ভূষণ, না করি বসতি আমি সে গৃহে কখন। এই গৃহে নাহি যেতে আজ্ঞা করো মোরে, আমার চঞ্চল মন না থাকে সে ঘরে। শুনিয়া দেবীর বাক্য নারদ সে কয়, কি করিলে মর্ত সুখ হইবে নিশ্চয়। পারে কি সেবিতে মাগো তব শ্রীচরণ, সতত সুখে থাকা আজ্ঞা হয় যেন। তুমি না করিলে দয়া কি করিবে আর, তুমি তো জগন্মাতা করো প্রতিকার। নারদের মুখে শুনে এহেন বচন, নারায়ণী বলে বাছা কি করি এখন। পাশেতে গোলকপতি ছিল সর্বক্ষণ, নারদের উক্তি শুনে করেন চিন্তন। অবশেষে নারায়ণ লক্ষ্মী প্রতি কয়, এর জন্য চিন্তা কি ভয় ভাবনা নয়। অচিরে সবার দুঃখ ঘুচিবে নিশ্চয়, লক্ষ্মীপতি নারায়ণ এই কথা কয়। ঘরে ঘরে লক্ষ্মীব্রত করিলে প্রচার, ফিরিয়া আসিবে পুনঃ ঐশ্বর্য অপার। গুরুবারে সন্ধ্যাকালে মিলিবা মাগণে, করে যে বা লক্ষ্মীব্রত আনন্দিত মনে। বিধিমতে করে যে বা আমারও অর্চন, দুর্বল সবল হয় পেয়ে লক্ষ্মীধন। শ্রীহরি মধুর বাণী শুনিয়ে তখন, গমন করিল মর্তে আনন্দিত মন। অবন্তী নগরে গিরা হইলা উপনাথ, দেখিয়া হইল লক্ষ্মী বড়ই স্তম্ভিত। নগরের অধিপতি ধনেশ্বর রায়, অপার ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালন করিত সবে পুত্র নির্বিশেষ। এক অন্যে 7 পুত্র রাখি ধনেশ্বর, সংসম্মানে যথাকালে গেলা লোকান্তর। ভারজার কুহক জালে সপ্ত সহোদর, পৃথক হইল সবে কিছুদিন পর। হিংসা দেশ অলক্ষীর যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। এ সকল দোষেরই কুপিত অন্তরে, লক্ষ্মী দেবী সেই গৃহ ত্যাজিলা সত্তরে। অবন্তী রানী এবে নিজ ভাগ্য দেশে, না পারি তিষ্ঠিতে আর বধূদের রোষে।
চলিলা বনেতে রানীর রাজ্যিতে জীবন, অদৃষ্টের ফলে হয় এহন ঘটন, অন্যভাবে শীর্ণকায় মলিন বসন, চলিতে শকতি নাহি করিছে রোদন। হেনকালে বিদ্যাবেশে দেবী নারায়ণে উপনীত পরিপথি মধ্যে হইলা আপনি, সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসে রানীরে কি হেতু এসেছে তুমি এ ঘোর কান্তারে, কাহার তনয়া তুমি কাহার ঘরণী, কি হেতু মলিন মুখ কহ গো বাছনি। রানী বলে শোনো মাতো আমারও কাহিনী, পতিহীনা আমি এক মন্দ কপালিনী, পিতাপতি ছিল মোর অতি ধনবান, সর্বদা আমার গৃহে লক্ষ্মী অধিষ্ঠান, সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্র পুত্র বধূগণ সেবিত যতনে, পতির হইলে কাল সুখ শান্তি যত, গৃহ হতে ক্রমে ক্রমে হইল তিরোহিত, 7 পুত্র 7 হারি হয়েছে এখন, সতত বধূরা মরে করে জ্বালাতন, না পারি সহিতে তাদের তাড়না, ত্যাজিব জীবন আমি করিছে বাসনা। নারায়ণী বলে শুনো আমারও বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন, হেন বাক্য শুনি তারে করিল আদেশ, যাও বাছা ঘরে ফিরো না করিও ক্লেশ। এক মানে শুনো রানী বচন আমার, নরলোকে লক্ষ্মীব্রত করহ প্রচার, গুরুবারে সবে মিলে যত এওগণ, করিবে লক্ষ্মীর ব্রত আনন্দিত মন, জলপূর্ণ ঘটে দিয়ে সিন্দুরের ফোঁটা, আম্রশাখা দিবে তারে শিরে এক গোটা, আসন সাজায় তাই দিবে গুয়া পান, সিন্দুর গুলিয়ে কর ব্রত অনুষ্ঠান, ধূপ দীপ জ্বালাইয়া রাখিতে দাঁড়েতে, শুনিবে বসিতে ব্রত দুবা নিয়ে হাতে, হৃদি মধ্যে লক্ষ্মী মূর্তি করিয়া চিন্তন, ব্রত কথা এক মনে করিও শ্রবণ, ব্রত অন্তে উলু দিয়া প্রণাম করিবে, ভক্তিবরে এও গণে সিঁদুর পড়াইবে, পূজা করে যে রমণী ভক্তি সহ করে, অচলা হইয়া আমি থাকি তার ঘরে, পূর্ণিমা তিথি যদি হয় গুরুবারে, উপবাসী থাকি যে সেই পুজিবে আমারে, না পারি ছাড়িতে আমি কখনো তাহারে, সদা বাধা থাকি আমি তাহাদের পুরে, মনোবাঞ্ছা পূর্ণ তার হবে সর্বক্ষণ, পরম সুখেতে সদা কাটবে জীবন, দুঃখ ঘুচে লক্ষ্মীব্রত করিলে পালন, যাও গিয়ে পুত্র বনে করহ লালন। এত বলি নারায়ণী দিল দর্শন, মনোমধ্যে প্রজ্বলিত কাঞ্চন বসন, দুধে আলতা পদদয় দেবী অধিষ্ঠান, তাহারে এরূপ হেরি মূর্ছিত যে যান, সম্বিত ফিরিলে দেখে দেবী মূর্তি নাই, কখন বিদায় নিল কোথা পাবে ঠাই, অপার করুণা তার ভেবে কাটে ঘোর, নিজ গৃহে ফিরি যায় প্রফুল্ল অন্তর, ঘরে ফিরি ডাকে রানী এসো হে সকলে, দৈববাণী শুনি যাহা শোনো সবে মিলে, বিধি নাই হলো বাম হলো এক জ্বালা, অরণ্যে সোনার বরণ দেখি গো কমলা, এসেছে আমার কাছে হয়ে উপজিলা, কেন আমি বনবাসী হয়েছি একেলা, ক্ষমতা থাকিতে মোর কেন হই দিন, অপন অপরাধে করি কমলে বর্জন, এবে দেবী বলে তারে শুনো মোর বাণী, এক্ষুনি অবন্তিপুরে যাও গোরানী, ফিরে গিয়ে করো সবে কমলার ধ্যান, ফিরিয়া আসিবে পুনঃ যত ধনমান, লক্ষ্মী ছাড়া কেন হবে তুমি থেকে ঘরে, কমলার আশীর্বাদে কেউ বধিবে তোরে, লক্ষ্মী প্রতি ভক্তি সদা থাকে যার মনে, সেই গৃহে আমি থাকি অচ্ছেদ্য বন্ধনে, রাজ্য পাবি সুখ পাবি ধনরত্ন যত, অতুল ঐশ্বর্য পাবি আরো যে কি কত, ঘরে ফিরে বউ ঝিয়ে বলে এই মতো, গুরুবারে লক্ষ্মী পূজা সেই সঙ্গে ব্রত, ব্রতের বিধান দিল যত বধূগণে, বধূগণ শুনে সব আনন্দিত মনে, স্মরণ করিল দেবী লক্ষ্মী নারায়ণে, হিংসা দেশ ভুলে পুত্র বলে বধূগণে, মা লক্ষ্মীর করো সেবা পুলকিত মনে, শীঘ্রই ফিরিবে শান্তি এই নিকেতনে, অবন্তী রাজরানী শুনি সব কথা, ভুলে গেল পুত্রগণ কলহ ব্যথা, বধূগণ ক্ষমা চায় ধরে রানীর পা, আমরা অবধ মাগো কিছুই জানি না, ক্ষমা করো তুমি আর না করিব ভুল, লক্ষ্মী পদে দিব নিত্য ধান দুর্বা ফুল, এই সব শ্রদ্ধা নিয়ে কুলবধূগণ গলবস্ত্র হয়ে তারে করিল স্মরণ, বিধিমতে কর পূজা ব্রত আয়োজন, সবে মিলে লক্ষ্মী ধ্যানে হইল মগন, পুত্র বধূগণের ব্রতের আয়োজনে, প্রসন্ন হইল দেবীর ইষ্টচিত্ত মনে, রানীর গৃহেতে লক্ষ্মী হইল অধিষ্ঠান, ধনে পুত্রের লক্ষ্মী লাভ উল্লসিত মন, ভক্তিবরে করে পূজা বিধি ব্রত, সকলেই আসে তথা কুলবালা যত, হেনকালে একদিন আসে এক নারী, শতছিন্ন বস্ত্র তার ঝরে নেত্রের বাড়ি, রঘুনাথ পতি তার বঙ্গদেশে বাড়ি, অসহ্য দরিদ্র জ্বালা সহিতে না পারি, অতি কষ্টে কাটায় দিন সে অভাগিনী, না সেই নারী ভক্তিমতী কিছু বা না জানি, লক্ষ্মীর চরণে নারী করিল প্রণতি, করগো দেবী অভাজন প্রতি, আমি অতি মূঢ় মাগো জানি না গো কিছু, ভক্তি শ্রদ্ধা পাবো বলে ছুটি তব পিছু, কি দিয়ে পুজিব মাগো সে সাধ্য বা কই, মুখেতে ফোটে না ভাষা দুঃখ নিয়ে রই, কিবা আছে কি দিয়ে করিব বা সাধন, লক্ষ্মী আরাধন আর করিতে পূজন, পারি না তেমন কিছু কাঁদি বারবার, এমন শুনিয়া কথা দুঃখিত অন্তর, সকলেই বলে বাছা না কাঁদিও আর, লক্ষ্মীরে রাখিও মনে করে ব্রততা, দারিদ্র ঘুচিবে আর সুখ পাবে যথা, শোনো হে অবলা নারী আমাদেরও কথা,
সতত লক্ষ্মীর পদে থাকে যদি মন, অচিরেই ধনরত্ন পাবে অগণন। এতেকে শুনিয়া তারে করিল প্রণাম, লক্ষ্মীর চরণ বন্দি ফিরে নিজ ধাম। রঘুনাথ শুনে কথা আরম্ভিল ব্রত, শত দুঃখে তব পদে না হারিব মতি। এত বলি রঘুনাথ ভিক্ষা নিতে ঘরে, সকলেই ভিক্ষা দেয় মা লক্ষ্মীর তরে। ভিক্ষা মাগি লক্ষ্মীব্রত করে আয়োজন, লক্ষ্মীব্রতে মত্ত হয় যত এওগণ। দৈবযোগে একদিন ব্রতেরও সময়, বণিক তনয় তথা উপনীত হয়। অতুল্য সম্পত্তি তার ভাই কয়জন, ভাতৃস্নেহ অনুগত ছিল সর্বজন। ব্রত হেরি তুচ্ছ করি বণিক তনয়, বলে কি ব্রত এবে কিবা প্রয়োজন। বণিকের বাক্য শুনি বলে বামাগণ, লক্ষ্মীব্রতে মনস্কাম হইবে পূরণ। ইহা শুনি সদাগর বলে ক্রোধ ভরে, যে জন অভাবে তাকে সে পূজে লক্ষ্মীরে। মানি না লক্ষ্মীর কৃপা জানি না পূজন, আমি আমার ভাগ্যে করেছি অর্জন। ধন দৌলত সোনা দানা যাবতীয় কিছু, লক্ষ্মীরে মানি না আমি চাই না গো কিছু। এমন গর্বিত বাক্যে সহিতে না পারে, লক্ষ্মী দেবী ক্রোধ ভরে ছাড়িল তাহারে। ধনরত্নে গর্ব করি লক্ষ্মী অবহেলা, সপ্ততরী পূর্ণ করি বাণিজ্যতে গেলা। সদাগর বাক্যে দেবী কুপিত যে হন, পণ্যে ভরা সপ্ততরী হইল নিমজ্জন। গৃহ আদি যাহা কিছু ছিল তাহার, সোনার সংসার সব হলো ছাড়খাড়। ভিক্ষা লাগি সদাগর ফিরে দ্বারে দ্বারে, ক্ষুধাতুর হয়ে ফিরে গ্রাম গ্রামান্তরে। বিষম সংকটে পড়ি কাঁদে সদাগর, বাড়ি ঝরে দুনয়নে বিষণ্ণ অন্তর। কোথা মা জননী মোরে করো গো উদ্ধার, তুমি না করিলে কৃপা কি করিবে আর। অনুতাপে জলে ভাবি দুঃখিত অন্তরে, ছল করি পাঠাইল অবন্তী নগরে। সেখানে দেখিল এরে যত নারীগণে, করিতেছে লক্ষ্মী পূজা অনন্দিত মনে। পূর্ব কথা এবে তব তার হইল স্মরণ, কেনই বা হইল তার এই অঘটন। নিজ কর্মদোষে ফল ঘটেছে জীবনে, অহংকারে সব যায় অভাব কারণে। অভাব অনটন কেন এ ভব সংসারে, লক্ষ্মীরে করেছি হেলা বসিব কাহারে। ভক্তি ভরে করিয়া পূজা শুদ্ধ চিত্ত মনের, করেন লক্ষ্মী স্তুতি বণিক নন্দনে। ক্ষমা করো নারায়ণী অপরাধ যত, তোমার চরণে মতি থাকে অবিরত। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতমা পরমা প্রকৃতি, বিষ্ণু ব্রহ্ম বিলাসিনী মূর্তিমতি ধৃতি। তোমার তুলনা নাহি এ মহিমণ্ডলে, সতীসাধ্যী রমণীর তুমি নামা কমলে। এইভাবে স্তব করি ভক্তিযুত মনে, একাগ্র হৃদয়ে সাধু ব্রত কথা শুনে। লক্ষ্মীর ঘটেতে শেষে করিয়া প্রণাম, মনেতে সংকল্প করি যায় নিজ ধাম। দেশেতে যাইয়া সাধু ধরিল প্রচার, সকল ব্রতের চেয়ে লক্ষ্মী ব্রত সার। সাধুর নিকটে আসে যত নারীগণ, ব্রতের বিধান তাহা করিবে শ্রবণ। জিজ্ঞাসিয়া আদ্য অন্ত বৃত্তান্ত জানিল, সকলের মনোমধ্যে ভক্তি উপাজিল। যথাবিধা যত বিধি পূজে তারা প্রতি গুরুবারে, দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। দেবীর মাহাত্ম্যে এক ঘটনা ঘটিল, সপ্ততারী সহ সবে ভাসিয়া উঠিল ধনে জনে। পূর্ণ হইল তাহার সংসার, মিলিল ভ্রাতারা পূর্ণ বধূরা আবার। এই রূপে লক্ষ্মীব্রত হইল প্রচার, মনে রেখো সকলে লক্ষ্মীব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, আমার প্রসাদে তার বাড়ে ধন জনে। যেই গৃহে লক্ষ্মী পূজা হয় যথাবিধি, নাহি ছাড়ি তারে আমি সর্বদা সন্নিধি। আমার মাহাত্ম্য পাঠ যেই জন করে, অশেষ আরোগ্য লাভ হয় লক্ষ্মী বরে। শীতিতে সিন্দুর দাও যত এও মিলে, উলুধ্বনি দাও এবে সব কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা মধুর অন্তরে, মার বলে পার পাবে সংসার সাগরে। ভক্তিযুক্ত মনে করো দুই হাত জড়ি, প্রণাম করো সবে পাপ মুক্ত করি। সাঙ্গ হলো লক্ষ্মীব্রত তাহার কৃপায়, সাষ্টাঙ্গ প্রণাম দাও যে আছো যেথায়। প্রণাম করো।